আলাইকুম। শেফাস কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডাবের পুডিং। আর এই পুডিংটা এতটা মজার আর ইয়ামি, ছোট বড় সবারই খুবই পছন্দের একটা রেসিপি। আর আমি চেষ্টা করেছি একেবারেই সহজ করে এবং পারফেক্টভাবে দেখানোর জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে ডাবের পানি নিয়ে নিয়েছি, আর এখানে 3 কাপ পানি নিয়েছি আর কি। আর এটাকে আমি ছেঁকে নিয়েছি, আর এই পানিটা কিন্তু খুবই মিষ্টি ছিল। আর আমি একটা বাটি রেখেছি, আর এখানে কুচি করে নিয়েছি নারকেল, একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি যাতে পুডিংটা দেখতে সুন্দর লাগে ওই জন্য। তো এখন পানিটা ঢেলে দিচ্ছি একটা প্যানের মধ্যে, পুরাটাই নিয়ে নিচ্ছি আমি। আর আমি আজকে যতটুকু যা দিচ্ছি আপনারা ঠিক এতটুকুই দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপের কম চিনি। আর আপনারা একটু মিষ্টিটা দেখে নেবেন কতটুকু লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা যদি বেশি দিয়ে দেন তাহলে যেটা হবে পুডিংটা বেশি শক্ত হয়ে যাবে। আর আমার এই 2 চা চামচ কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছিল। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এবার চুলার উপরে দিয়ে দিলাম। আর আমি চুলাটা এখন অন করে দিলাম, আর অনবরত নাড়তে থাকবো যাতে করে মানে এর মধ্যে কোনো দলা না আসতে পারে আর কি, যে আমি আগার আগার পাউডারটা দিয়েছি এই জন্য। আর আপনারা চাইলে কিন্তু চায়না গ্রাস দিয়েও করতে পারেন। তো আমি এখন অপেক্ষা করছি বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গিয়েছে এবং আমি 2 মিনিট ধরে জাল করে নিয়েছি। আর এটা আসলে বেশি এত জাল করারও কিছু নাই, তো এটা কিন্তু হয়েই গিয়েছে প্রায় আর কি। তো এখন আমি চুলাটাকে অফ করে দিব, অফ করে আর কি একটু ঠান্ডা করে নিব, বেশি না, মানে হালকা একটু ঠান্ডা করে নিব। তো এই ফাঁকে আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, এই নাড়ানো পর্যন্তই আর কি আমি অপেক্ষা করছি। তো এটা কিন্তু একেবারে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এখানেই সেট হয়ে যাবে। তো এখন আমি 2টা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে এখন আমি নারকেল কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে মানে ইয়েটা দিবেন আর কি, মিশ্রণটা দিবেন তার মধ্যেও দিতে পারেন। আমি একটু আগে থেকে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু যখন আমি মিশ্রণটা ঢেলে দিব তখন কিন্তু আবার এটা উপরের দিকে চলে আসবে। তো যেহেতু নারকেলটা কিন্তু খুবই পাতলা পাতলা করে মানে কুচি করে নিয়েছি ওই জন্য, যদি কিনা বড় নারকেল দিতাম তাহলে কিন্তু এটা আবার নিচেই থেকে যেত। তো এখন আমি এই যে ঢেলে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন নারকেলগুলো ঠিকই উপরে চলে এসেছে। আমি 2 রকমের বাটি নিয়েছি, একটা চারকোনা একটা গোল। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা করতে পারেন, চাইলে কিন্তু কেকের মোল্ডেও এটা সেট করতে পারেন। আর এখন আমি এভাবেই রেখে দিচ্ছি, আর একটা চামচ দিয়ে একটু নারকেলটা মানে ছড়িয়ে দিচ্ছি যাতে করে চারিপাশে একটু মানে চলে যায়। তো এখন আমি এভাবে রেখে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা ফ্রিজে রাখবো। তো ফিরে আসলাম, ফ্রিজে রেখেছিলাম আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখেছি একেবারেই ঠান্ডা করার জন্য। আর এই পুডিংটা কিন্তু একেবারেই ঠান্ডা ঠান্ডা মানে বেশি ভালো লাগে। আর আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই মজার একটা রেসিপি। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।